এই জমিটা বিক্রি আছে, ঠিক আছে। আপনারা দেখছেন এই জমিটা বিক্রি আছে, 2 কাঠা থেকে 2 ছটা কম আছে। এটা মধ্যমগ্রাম থেকে আধা ঘন্টা ভিতরে রাস্তা একটু, ঠিক আছে। এটা মাঠ আছে, মাঠ জমি দেখছেন। একটা রুম আছে, বসার জায়গা আছে। এই যে জমি আছে, একটা বাথরুম আছে। এটা হলো বাথরুম। এটা সাবমার্শাল বসানো আছে, দেখছেন। দেখুন সাবমার্শাল বসানো আছে এর ভেতরে। আর এটা পিছন সাইড, ব্যাক সাইড আছে। এটা সামনের ফ্রন্ট, এই যে এটা পুরোটাই আছে, সবই দেখছেন। পুরো বানানো, পুরো ঘেরাও আছে বাইরে দিয়ে, পুরো চারি সাইড। এটা সামনের ফ্রন্ট দেখেছেন। দুটো বসার জায়গা আছে আপনার, সুন্দর সুন্দর। এটা বিক্রি আছে। এটা 2 কাঠা থেকে 2 ছটা কম আছে জমিটা, পুরো জমিটা। আর এটা মধ্যমগ্রাম থেকে আধা ঘন্টা রাস্তা একটু ভিতরে আছে। আপনারা যদি কেউ নিতে চান, কিনতে চান, তাহলে অবশ্যই জানাবেন।